হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু দ্য মাশফিয়া মুনাইম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্লেনটা আস্তে আস্তে আকাশে উড়ে। অনেকেই হয়তো দেখেননি ফার্স্ট টাইম কিভাবে শুরু হয় আর কিভাবে থামে। আমরা হয়তো নিচ থেকে দেখেছি, কিন্তু সরাসরি প্লেনের ভিতর থেকে অনেকের দেখা হয়নি কিভাবে কি হয়। তো আজকে আপনাদের এই বিষয়টি দেখাবো। এটি মূলত ঢাকা টু কক্সবাজার ফ্লাইট ছিল। তো আমি আমার হাজবেন্ড গিয়েছিলাম আমাদের বিয়ের পর হানিমুনে। তো তখন তোলা হয়েছিল। বেশিক্ষণ লাগেনি যেতে, খুব সুন্দর। আমার কাছে খুব ভালো লেগেছে প্লেনের ভিতর থেকে সবকিছু দেখতে। আর সবচেয়ে ভালো লাগে যখন উপর থেকে নিচে চট্টগ্রামের কাছাকাছি যাওয়ার পর যখন নিচে সবকিছু দেখা যাচ্ছে, পানি, সমুদ্রের সবকিছু, জাহাজগুলো অনেক ছোট, সবকিছুই দেখা যাচ্ছে। এক কথায় সবকিছু যখন দেখা যাচ্ছে তখন অনেক ভালো লাগে। আর যখন ফার্স্টে উপরে ওঠার সময় যখন আস্তে আস্তে মেঘের ভিতরে ঢুকে যায়, নিচে কোনো কিছু দেখা যাচ্ছে না, দেখা যায় না মেঘের জন্য, তখন মেঘগুলো মনে হয় যে আমি ধরতে পারতেছি, বা আমি একটা অন্যরকম একটা ফিলিংস, পুরাই একটা অন্যরকম একটা ফিলিংস। তো সেই বিষয়টি হচ্ছে উপভোগ না করলে বলা যাবে না, বোঝা যাবে না, বললে ফিলিংসটুকু বললে বোঝার মতো না, সরাসরি উপলব্ধি করলে এটা বোঝা যাবে। তো ঠিক আছে, দেখতে থাকেন কিভাবে কি হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখতে